আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরও একটি স্পেশাল গাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা DI-60 RX। তো অনেকেই রয়েছেন যারা বেশি হর্স পাওয়ারের গাড়ি পছন্দ করেন, আর বাংলাদেশের সোনালিকা ট্রাক্টর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড, সবচেয়ে বিক্রি হওয়া ট্রাক্টর ব্র্যান্ড বলেন, মডেল বলেন, সব কিছুই, পার্টস অ্যাভেলেবল সব কিছুই আসলে সোনালিকার ভালো বলতে গেলে। তবে অনেকেই কমপ্লেন করে যে তেলটা একটু বেশি খায়। তো যাই হোক, 4 সিলিন্ডারের সাথে আপনারা 60 হর্স পাওয়ার ক্যাটাগরির ভালো একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ ইন্টারেস্ট থাকেন তাহলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা হচ্ছে 2019 সালের গাড়ি। আর গাড়িটার আউটলুকিংটা যেমনটি দেখতে পাচ্ছেন, বনাট মার্গার থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন সব কিছুই টু দি পয়েন্ট, সব কিছুই একেবারে ফ্রেশ বলা চলে। সেই সাথে গাড়িটার সাথে রোটার পেয়ে যাবেন 54 ব্লেডের, গাড়ির সাথেই যেটা প্রোভাইড করা হয়েছে এসিআই কোম্পানি। তো আপনারা বাদবাকিটা আপনারা লোকেশনে এসে বুঝে শুনে তারপর গাড়িটা কিনতে পারেন। গাড়ি দেখার জন্য আসতে হবে যশোর জেলায়। আপনারা যারা যশোরের আশেপাশে রয়েছেন খুব সহজেই আপনারা গাড়িটি দেখে আসতে পারেন। আর সেই সাথে উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আপনাদের বিস্তারিত যত প্রশ্ন গাড়ির বাবদ আপনারা সেটা করতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, অবশ্যই আপনারা যে কোনো রকমের পার্টস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ট্রাক্টর বিডির কাছ থেকে আপনারা যে কোনো রকমের পার্টস, যে কোনো গাড়ির পার্টস আপনারা পেয়ে যাবেন। আর সেই সাথে আপনারা ক্যাশ অন ডেলিভারির সাথে সারা দেশে আপনারা পার্টস পেয়ে যাবেন। সুতরাং পার্টস কেনার জন্য, যে কোনো রকমের পার্টস সুলভ মূল্যে কেনার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পার্টস আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি গাড়ি পছন্দ হয়, গাড়ির দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। গাড়ির ব্যাপারে যদি, দামের ব্যাপারে যদি কথা বলতে চান, আলোচনা করতে চান, উপরে দেওয়া নাম্বারে আপনারা বিস্তারিত কথা বলতে পারেন। আমি আবারও দামটা বলছি, 6,50,000 টাকা, 6.5 লাখ টাকা। তো বাদ বাকিটা আপনারা দেখে শুনে নেবেন। তো এই হলো গাড়ি। যদি মনে করেন আমাদের চ্যানেল থেকে আপনাদের উপকার হয় বা হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে একদমই ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।